এটা সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট করে। 15,000 টাকা ডিসকাউন্ট। সব গাড়ি গিফটেরও ব্যাপার আছে, গিফট রয়েছে, হেলমেট, তেল, হেলমেট, তেল, গাড়ি ঢাকা দেওয়া পেপার, লিভার কভার, গিফট কভার। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, কামিং টু নিউ আনাদার সেকেন্ড হ্যান্ড বাইক ব্লগস ভিডিও। সো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম কাইব সেকেন্ড হ্যান্ড শোরুম, মানে কাইব অটোমোবাইল আমরা চলে এলাম এখানে। আজকে তোমরা যে মডেলগুলো পাবে এখানে রয়্যাল এনফিল্ড 220 রয়েছে, অ্যাপাচি আরটিআর রয়েছে, হর্নেট রয়েছে, বিভিন্ন মডেল এখানে অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের একবার আমি দেখানোর চেষ্টা করব। তোমরা হন্ডা সাইন এসপি সাইন, গ্ল্যামার, সব রকম মডেল বন্ধুরা আজকে তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ। তো চলো বন্ধুরা, এখন আমরা ভিডিও বেশি না সময় নষ্ট করে আমরা গাড়িগুলোকে দেখে নেবো। আর কাইব অটোমোবাইল মানে আজকের এখানে তো কম দামে তোমরা পাবে, আগের ভিডিওতে আমরা আপডেট দিয়েছি, আজকেরও তোমরা পাবে কম দামে। তো চলো ভিডিও বেশি না দেরি করে স্টার্ট করার আগে আবারও চ্যানেল প্রমোট করে নেবো। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। সো লেটস গেট স্টার্টেড। দাদা, আজকের আবারও চলে এলাম তোমাদের এই কাইব সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের নতুন আপডেট কালেকশন বন্ধুদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের আমি এখানে যে এসে দেখছি, আজকের এখানে তো ভালো ভালো কালেকশন সামনে রয়েছে। তো কালেকশন তো ভালো রয়েছে, তাহলে দামও সেই রকম তো কমাতে হবে, পারবে? অবশ্যই কমিয়ে দেবো, আগের বারে যেমন দিয়েছিল এবারও কম দাম হবে, ঠিক আছে? এর থেকে আরো কমিয়ে দেবো, আগের থেকে আরো কম হবে। আচ্ছা ঠিক আছে, আমরা পরপর দেখাবো। দাদা, এখানে প্রথম কি রয়্যাল এনফিল্ড দেখাবে? হ্যাঁ। আচ্ছা দাদা, রয়্যাল এনফিল্ডের এখানে একটা কভার দেখছি, এটা খোলা রয়েছে, ওটা আমি লাগিয়ে দেবো। ওটা লাগিয়ে দেবে তাই তো? ওটা অর্ডার করা আছে, ওটা আসবে, লাগিয়ে দেবো। আচ্ছা আচ্ছা। তো এখন বন্ধুদের আমি প্রথমে মডেলটা দেখাই, রয়্যাল এনফিল্ড। বন্ধুরা দেখে নাও, ব্ল্যাক এর মধ্যে রয়েছে, সামনে তোমরা ডিসপ্লে যাচ্ছ, ব্যাক সাইডে দেখাবো, ব্যাক সাইডে ডাম রয়েছে, আর কালার তো তোমাদের সামনেই রয়েছে। দাদা, ক্লাসিক 350 এই মডেলটা কোন সালের আর কি দামে রাখবেন? দাদা, এটা 2017 মডেল আছে। 17 মডেল। এটা আমাদের শোরুম রেট ছিল 1 লাখ। 1 লাখ। এটা আমি সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 90 করে 90। হ্যাঁ। আর সাইডের ওই ভাইজার যেটা, ওটা আমি চেঞ্জ করে দেবো। ওকে। তো 90,000 টাকায় বন্ধুরা দেখে নাও, রয়্যাল এনফিল্ড 350 তোমরা পেয়ে যাচ্ছ, ক্লাসিক মডেল, একদম ফ্রেশ মডেল, ঠিক আছে? তোমরা ভিডিওর মধ্যে তো দেখেই বুঝতেই পারছো, তাও তোমরা ফ্রন্ট সাইড থেকে দেখে নাও, গাড়ি তোমরা এখানে ফ্রেশ পাবে। দাদা, এখন আমরা 220 মডেলে চলে যাবো, খুবই একটা সুন্দর মডেল। আমরা প্রথমে মডেলটাকে বন্ধুদের দেখাবো, রেড কালারের মধ্যে বন্ধুরা তোমরা মডেলটা পেয়ে যাবে। ব্যাক সাইডের টায়ারটাকে দেখে নাও, ওকে? ফ্রন্ট সাইডে দেখানোর চেষ্টা করবো। দাদা, মডেলটা কি কন্ডিশন রয়েছে? এটা খুব জেনুইন কন্ডিশন আছে, জেনুইন। সেলফ এবং সেলফ পুরো কমপ্লিট আছে, ব্যাটারি নতুন, নতুন, সব জেনুইন আছে, ওকে? এটা আমাদের শোরুম রেট ছিল এটা 40,000 টাকা। 40? 2015 গাড়ি, 2015 গাড়ি। 40,000 টাকা শোরুম রেট ছিল, তো এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে 35 করে। 35? হ্যাঁ, ওকে। অনলাইনে বুকিং করার জন্য আরো 2,000 টাকা, আরো 2? হ্যাঁ, মানে 33,000। ওকে। দেখে না বন্ধুরা, 33,000 এ তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ, মাত্র 33,000। দাদা, নেক্সট মডেলে আসবো, হিরো ইগনিটর, হোয়াইট কালারের মধ্যে হিরো ইগনিটর মডেল রয়েছে বন্ধুরা, সামনে ডিসপ্লে যাচ্ছ, টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, দেখাই যাচ্ছে। দেখানোর চেষ্টা করো মডেলটা, আশা করছি মডেল তোমাদের পছন্দ হচ্ছে। হোয়াইট কালারের মধ্যে রয়েছে হিরো মডেল ইগনিটর। দাদা, এই মডেলটার মাইলেজ কতটা আসতে পারে? দাদা, এটা 50 থেকে 55 মাইলেজ দেবে। 55? ওকে। কি দাম রাখবে? 50 থেকে 55 মাইলেজ দেবে। এই গাড়িটা 2014 গাড়ি আছে, 14 গাড়ি। দাম রেখেছিল 35,000। 35,000? হ্যাঁ। অনলাইনে ডিসকাউন্ট কিছু? অনলাইনে ডিসকাউন্ট তুমি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবে। 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 30 এ? 30,000 এ বন্ধুরা তোমরা হিরো ইগনিটর হোয়াইট কালারের পেয়ে যাচ্ছে, দেখে নাও। সেলফ এবং ব্যাটারি রেডি? পুরো রেডি আছে, গাড়ি পুরো সাউন্ড টাউন ক্লিয়ার আছে। ওকে। দাদা, নেক্সট মডেল চলে আসছি, পালসার 150 মডেল বন্ধুদের আমি দেখাবো, রেড এবং ব্ল্যাক এর মধ্যে রয়েছে, মডেলটা দেখে নাও। গাড়ি তোমরা ফ্রেশ পাবে, তবে কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে তেল আর মোবিল মেরে চকচকে করা নেই, মানে যেমন রয়েছে তেমন। এখানে রাস্তার পাশে ধুলো পড়েছে গাড়ির মধ্যে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর গাড়ি হালকা একটু মুজলেই তো একদম চকচক করবে, তোমরা দেখে নাও, ধুলো পড়েছে। তো দাদা, এখন জানো এই যে মডেলটা দেখছি 150 পালসার, এটা কোন সালের আর কি দাম রাখবে? দাদা, এটা 2017 গাড়ি আছে। 17? এটা আমাদের শোরুম রেট ছিল 50,000 টাকা। 50? এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 43 করে দেবো। 43? হ্যাঁ। ওকে, 43 হয়ে যাবে। অনলাইনে ডিসকাউন্ট ওটাই আর 1,000 টাকা ছাড় দিই, আরো 1,000, তাহলে কত আসছে? সরাসরি হ্যাঁ 42,000 টাকা। 42 এ বন্ধুরা এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা তোমাদের একটা স্কুটার দেখাবো বন্ধুরা, মডেলটাকে দেখো। প্রথমে দেখাবো, কালার খুবই ভালো রয়েছে স্কুটারটা, ঠিক আছে? ছেলেরাও চালাতে পারবে, মেয়েরাও চালাতে পারবে, লেডিসদের জন্য এবং জেন্টসদের জন্য পারফেক্ট। তো দাদা, এখন জানো এই যে মডেলটা দেখছি, মাহিন্দ্রা রোডিও আরজেট, এই মডেলটা কোন সালের আর কি দাম রাখবে? না, এটা 2014 মডেল আছে। 14 মডেল? আর এটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা। আচ্ছা। এটা 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা করে দেবো।
অনলাইনে কিছু ডিসকাউন্ট এক্সট্রা আসবে? আর 1000 টাকা ছাড় দিই। আর তাহলে কত হলো? 23000 টাকা করে। মাত্র 23। হ্যাঁ 23,000 এ অনলাইনে বুকিং করলে এই মডেলটা তোমরা পেয়ে যাবে বন্ধুরা, দেখে নাও। দাদা নেক্সট মডেল দেখাবো হর্নেট। হ্যাঁ সামনে ডিস রয়েছে, এটা কি ডবল ডিস? ডবল ডিসের গাড়ি, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে বন্ধুরা, দেখে নাও। ভালো করে দেখাবো, নাম্বারটাকে দেখে নাও, কালারটাকে দেখানোর চেষ্টা করব। রেড কালারের মধ্যে রয়েছে, ব্যাক সাইডের টায়ারটাও দেখে নাও, জেকের টায়ার লাগানো রয়েছে। ওকে দাদা এখন বলো এই যে মডেলটা দেখছি কোন সালে? এটা 2017 মডেল আছে। 2017 মডেল। কি দাম রাখা হয়েছে? এটা আমাদের শোরুম রেট ছিল 60,000 টাকা। 60। এটা সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট করে। 15,000 টাকা ডিসকাউন্ট? 15,000 টাকা। তাহলে কত আসছে? 45। 45। আর অনলাইনে যদি কেউ আর 1000 টাকা ছাড় দিই। আরো 1000, তাহলে কত আসছে? 40,000 টাকা। 44,000 এ তোমরা এই হর্নেটটা বন্ধুরা পেয়ে যাবে, দেখে নাও। BS3 না 4 এর মডেল? এটা 4 এর মডেল আছে। BS4। হ্যাঁ ওকে নেক্সট মডেল আমরা চলে যাবো বন্ধুরা, দেখে নাও অ্যাপাচি RTR 160। এটাও তো BS3 এর মডেল যত মনে হচ্ছে। মডেল লিখে দাও দাদা। এই যে মডেলটা দেখছি এটা কি BS3 এর মডেল? হ্যাঁ এটা BS3 BS3 এর মডেল অ্যাপাচি RTR 160, দেখে নাও। তো দাম কি রাখা হয়েছে মডেলটা? এটা আমাদের 2017 মডেল আছে। 17 এর মডেল। এটা ডবল ডিসের গাড়ি আছে। ডবল ডিসের গাড়ি। এটা আমাদের শোরুম রেট ছিল 65। সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 55,000 করে। 55? হ্যাঁ ওকে বন্ধুরা দেখে নাও, 55 এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাবে। ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করব। ডবল ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ, লেগে তো ভিডিও দেখে নাও। ওকে দাদা এখন আমরা নেক্সট মডেলগুলো এখানে দেখে নেবো বন্ধুরা, দেখে নাও। এখানে প্রচুর মডেল পরপর রাখা রয়েছে, তোমাদের দেখাবো। যেই মডেল তোমরা চাইছো সেই মডেল তোমরা পাবে, দেখে নাও। হন্ডার প্রথমে যে মডেলটা আমরা দেখছি এটা রয়েছে সাইন SP মডেল বন্ধুরা, দেখে নাও। তো ভালো করে প্রথমে দেখাবো, সামনে ডিস মডেল তোমরা পেয়ে যাচ্ছ, ডিস নেই সরি, ডাম মডেল রয়েছে, ডাম। আর কালার তো দেখেই বুঝতে পারছো, নাম্বার প্লেটটাকেও দেখে নাও। দাদা এখন বলো এই যে মডেলটা দেখছি এটা কোন সালের, আর তুমি কি দাম রাখবে? তাই এটা 2019 এর মডেল আছে। 19 এর মডেল? হ্যাঁ এটা আমাদের শোরুম রেট ছিল 60,000 টাকা। 60,000 টাকা? হ্যাঁ এটা 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 53 করে দিই। 53? হ্যাঁ অনলাইনে বুকিং এ কিছু আর 1000 টাকা ছাড় দিই। 52? হ্যাঁ তাও তো সব গাড়ি গিফটেরও ব্যাপার আছে। গিফট রয়েছে, হেলমেট, তেল। হ্যাঁ হেলমেট, তেল, গাড়ি ঢাকা দেওয়া পেপার, লিভার কভার, গিফট কভার, ওগুলো লাস্ট আমরা জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখে নাও 52 তে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল চলে আসবে, আবারও রয়েছে হন্ডা। এটা কি সিবি সাইন হিট মডেল? সিবি সাইন হিট মডেল বন্ধুদের দেখাবো। প্রথম কালার, পেন্ট কন্ডিশন দেখে নাও, সবকিছু ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করব। সিবি সাইন হিট মডেল কোন সালের? না এটা 2015 সালের গাড়ি আছে। 2015 সালের। কি দাম রাখা হয়েছে? এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা। 40? আর এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35 করে দেবো। 35? হ্যাঁ ওকে বন্ধুরা দেখে নাও, 35,000 টাকায় হয়ে যাবে। অনলাইনে বুকিং কিছু কমবে? আর 1000 টাকা কমে দিই। আরো 1000, মানে 34 হয়ে যাচ্ছে অনলাইন বুকিং এ। হ্যাঁ নেক্সট মডেল আবারও তো হন্ডার মডেল। হ্যাঁ এটাও হিট মডেল। ওটা এটা 2017 মডেল। 2017? এটাও হন্ডার। হ্যাঁ BS4 হিট মডেল। BS4 এর দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। টায়ারটাকে দেখে নাও, কালার রয়েছে পুরো রেড কালারের মধ্যে। তো কোন সালের আর কি দাম রাখবে? এটা 2017 মডেল আছে। কন্ডিশন পুরো জেনুইন কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন। হ্যাঁ এটা আমি নিজে চালাচ্ছিলাম। আচ্ছা। তেল সার্ভিস থেকে শুরু করে ম্যাক্সিমাম 55-60 সার্ভিস দেবে। তেল পাবে তাই তো? এর কি দাম রাখা হয়েছে? এটা আমাদের শোরুম রেট ছিল তোমার 45,000 টাকা। 45? এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 করে দিই। 40-এ? হ্যাঁ ওকে বন্ধুরা দেখে নাও, 40-এ এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। এত সুন্দর একখানা রেড কালারের ফ্রেশ গাড়ি। অনলাইন বুকিং এ ডিসকাউন্ট কিছু আসবে না? আর 1000 টাকা ছেড়ে। আরো 1000? তাহলে কত আসছে? 49 39? হ্যাঁ। নেক্সট মডেল দাদা চলে আসবো, পালসার রয়েছে 125 সিসি BS6 এর মডেল তো? হ্যাঁ BS6 এর। BS6 এর বন্ধুরা দেখে নাও, ফুললি ব্ল্যাক কালার রয়েছে, সামনে রয়েছে ডিস। ভালো করে দেখানোর চেষ্টা করব। ওকে তো দাদা এখন বলো এই যে মডেলটা দেখছি কোন সালের, আর তুমি কি দাম রাখবে? দাদা এটা 2022 এর গাড়ি আছে। 22 এর গাড়ি? এটা আমাদের শোরুম রেট ছিল 72,000 টাকা। 72,000 টাকা? হ্যাঁ এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 67 করে দেবো। 67? হ্যাঁ একটু কমুক ডিস মডেল বন্ধুরা দেখে নাও, আর একটু কম। আর 2,000 টাকা কমিয়ে দিই অনলাইনে বুকিং করলে? হ্যাঁ অনলাইনে বুকিং করে আর 2,000 টাকা। তাহলে কত আসছে? 65। 65? হ্যাঁ 65 তে বন্ধুরা দেখে নাও BS6 এর এত সুন্দর একখানা পালসার 125 তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল দাদা চলে আসবো, এটা হিরো গ্ল্যামার BS6 এর 2022 এর মডেল। গ্ল্যামার ব্ল্যাক কালারের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। দাদা ইন্ডিকেটরটা ভাঙা আছে, সারিয়ে দেবো। ওটা আমি কমপ্লিট করে দেবো। ওটা তুমি কমপ্লিট করে দেবে। তো এই যে মডেলটা দেখছি তাহলে এর বয়স কত? এটা 2022 এর গাড়ি। 2022 এর মডেল বন্ধুরা দেখে নাও। তো 22 এর মডেল কি দাম রাখা হয়েছে? তাই এটা আমাদের শোরুম রেট ছিল 67 টাকা। 67? হ্যাঁ এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে 62 করে দিই। 62? হ্যাঁ অনলাইনে বুকিং আসবে? 2,000 টাকা কমিয়ে দিই। আরো 2? 60? হ্যাঁ
তো বন্ধুরা দেখে নাও, 60-এ তোমরা ফাইনালি এই মডেলটা পেয়ে যাচ্ছ অনলাইনে বুকিং করলে। দেখে নাও। তবে বন্ধুরা এখানে কোনো গাড়ি তেল মোবিল মেরে চকচকে করা নেই, যেমন গাড়ি তেমন টাকা। আর সাইডে ধুলো পড়েছে, তোমাদের একটু মুছে দেখিয়ে দিই, বুঝতেই পারছো তার মানে তেল মোবিল মারলে কেমন চকচক করবে গাড়ি। তো নেক্সট মডেল দাদা আমরা চলে আসি পালসার LS 135। বন্ধুদের দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখে নাও। LS 135 কালার রয়েছে ব্ল্যাকের মধ্যে। দাদা এটা কোন সালের মডেল? দাদা এটা 2012 মডেল আছে। 2012 মডেল। সেলফ রেডি আছে? সেলফ সব রেডি আছে, নতুন ব্যাটারি আছে। নতুন ব্যাটারি। কি দাম রাখবে? এটা আমাদের শোরুম রেট ছিল 32,000 টাকা। 32? হ্যাঁ। এটা 8,000 টাকা ডিসকাউন্ট করে 24,000 করে। 8,000 ডিসকাউন্ট দিয়ে 24? হ্যাঁ। আর অনলাইনে বুকিং এটার ক্ষেত্রে কিছু কমবে? আর 1,000 টাকা কমিয়ে দিই। আরো এক, মানে কি 23,000 টাকা। বন্ধুরা দেখে নাও, 23,000 এ পালসার LS 135 তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে যাব, আবারও পালসার LS 135। সামনে ডিস রয়েছে, দেখে নাও, ভালো করে দেখাবো। সিট রয়েছে, দেখে নাও, ডবল সিটের গাড়ি। তো এখানে এই যে LS টা দেখছি, এটা কোন সালের? এটা 2014 মডেল আছে। 2014 মডেল। কি দাম রাখা হয়েছে? এটা আমাদের শোরুম রেট ছিল 34,000। 34? হ্যাঁ। আচ্ছা। এটা সরাসরি এটাও 6,000 টাকা ডিসকাউন্ট করে 26 করে দিই। 26? অনলাইনে ডিসকাউন্ট কিছু আসবে? আরো 1,000 টাকা কমিয়ে দিই। তাহলে কত? 25? হ্যাঁ, 25,000। ওকে বন্ধুরা দেখে নাও, 25,000 এ তোমরা পালসার LS 135 পেয়ে যাচ্ছ। দাদা নেক্সট মডেল আমরা চলে যাবো পালসার প্যাশন প্রো হিরোর মডেল রয়েছে, দেখানোর চেষ্টা করবো। আর কন্ডিশন তো তোমরা দেখেই বুঝতে পারছো, i3s মডেল রয়েছে। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। তো দাদা এখন বলো, এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের আর কি দাম রাখবে? দাদা এই মাঠগাটটা ভেঙে গেছে, আমি চেঞ্জ করে দেবো। নতুন করে দেবে? ঠিক আছে, নতুন করে দিচ্ছি। ওকে। হ্যাঁ, ইন্ডিকেটরও দিয়ে দেবো। ইন্ডিকেটরও। এটা আমাদের শোরুম রেট ছিল, এটা 2018 গাড়ি আছে। ওকে। এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা। 40? এটা 7,000 টাকা ডিসকাউন্ট করে 33 করে দেবো। 33? ওকে বন্ধুরা দেখে নাও, 33,000 হয়ে যাবে। অনলাইনে বুকিং কিছু ডিসকাউন্ট দেবে না? আর 1,000 টাকা কমিয়ে দিই। আরো 1,000 টাকা, তাহলে কি 32? 32 তোমরা এত সুন্দর একখানে হিরো প্যাশন প্রো মডেল পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে যাবো হন্ডারি মডেল। হন্ডার কি সিডি 110? সিডি ড্রিম 110 মডেল রয়েছে। বন্ধুদের প্রথম মডেলটাকে আমি দেখাবো, দেখে নাও। কোন সালের মডেল? তাই এটা 2015 মডেল আছে। 2015 মডেল। হ্যাঁ, এটা 60 প্লাস সার্ভিস দেবে। 60 প্লাস? হ্যাঁ। মানে এখন যদি চালানো যায় অন্তত 55 হবেই হবে। 55? হ্যাঁ। 55, 60। হ্যাঁ, 60 পেরিয়ে যাবে। 60 হয়ে যাবে, তাই তো? 65। তো বলো, এত সুন্দর একখানা মডেল তুমি কি দাম রাখবে? দাদা এটা আমাদের শোরুম রেট ছিল 33,000 টাকা। 33? হ্যাঁ। এটা 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই। 4,000 টাকা ডিসকাউন্ট? 29,000 টাকা। কত? 29। অনলাইন বুকিং এ কিছু আসবে? আর 1,000 টাকা ছাড় দিন, 2,000 টাকা ছাড় দিন। 2,000 টাকা? তাহলে কত হচ্ছে? 27,000 টাকা। 27? 27? হ্যাঁ। ওকে বন্ধুরা দেখে নাও, 27 এ এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা তোমাদের আর যদি অন্য কোনো রকম মডেল তোমাদের প্রয়োজন হয়, এখানে যে মডেলগুলো দেখানো হয়েছে সেই ছাড়াও যে মডেল তোমরা খুঁজছো সেই মডেল তোমাদের জোগাড় করে দেওয়া হবে 1 থেকে 2 দিনের মধ্যে। জাস্ট হোয়াটসঅ্যাপে তোমরা খালি SMS করো। দাদা এখন তুমি আমাদের বন্ধুদের জানো, এখানে যে মডেলগুলো আমরা দেখলাম, এই মডেলগুলো যদি কোনো বন্ধুরা পারচেজ করে, ঠিক আছে, তো হোম ডেলিভারির ব্যবস্থা তুমি রেখেছো? অবশ্যই আছে, হোম ডেলিভারি আছে। সেটার জন্য কিছু খরচ দিতে হবে? কিছু খরচ দিতে হবে। ওকে। কাগজপত্র ট্রান্সফার বা অথরাইজেশন কতদিন সময় নিচ্ছ? অথরাইজ কোড পেপার করলে তোমার 5-6 দিনের মধ্যে হয়ে যাবে। 5-6 দিন? হ্যাঁ। নাম ট্রান্সফার করলে? নাম ট্রান্সফার করলে 15 দিন। 15 দিন? হ্যাঁ। আচ্ছা, এখন তুমি কি কি গিফট রাখছো বা তেল কি আছে এগুলো ডিটেলসে বন্ধুদের বলো। তেল আছে, দাদারা যতদূর পর্যন্ত আসছে, যতদূর থেকে আসছে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি দিয়ে দেবো। পেট্রোল ফ্রি? আর গাড়ি ঢাকা দেওয়ার পেপার আছে। আচ্ছা। একটা হেলমেট আছে। আচ্ছা। আর ব্রেক কভার আছে, লিভার কভার আছে। আচ্ছা, মানে গাড়ি পুরো সাজিয়ে? হ্যাঁ, সাজিয়ে দিয়ে দেবো। হ্যাঁ। ওকে। সিট কভার তো সব গাড়ি আমি লাগিয়ে দিয়েছি। একান্ত না যেটা পছন্দ হয়, আমার সামনে গ্যারেজ আছে, রিপেয়ারিং করা হয়, নিজস্ব গ্যারেজ। ওখান থেকে পছন্দ করে নেবে, যে দাদা যেটা পছন্দ করবে সেটা আমি দিয়ে দেবো। আচ্ছা। তো দাদা এখন তুমি বলো তোমার নাম্বারটা মুখে জাস্ট আমাদের বন্ধুদের একবার জানাও। 964165044065। ওকে। তো ডাইরেক্ট যদি সরাসরি বন্ধুরা কল করে তোমার সাথে কথা বলবে না, তোমার সঙ্গে অন্য কেউ থাকবে? আমার সঙ্গে। তোমার সাথে, তাই তো? আচ্ছা দাদা, এখন তুমি ফুল ডিটেইলসে তোমার শোরুমে বন্ধুরা কিভাবে ভিজিট করবে সেই অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও। দাদা যারা দূর দূরান্ত থেকে আসবে, আচ্ছা, শিয়ালদা থেকে আসতে গেলে সাউথে আসবেন। সাউথ এসে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। আচ্ছা। যে জয়নগরের মহা বিখ্যাত। আচ্ছা। ওইখান থেকে নেমে
অটো স্ট্যান্ডে যাবেন, গিয়ে বলবেন সীমানা বাজার যাবো। সীমানা বাজার বললে পুরো রোডের কোলে আমার শোরুমটা আছে, পুরো আমার শোরুমের সামনে নামিয়ে দেবে। ওকে, তো দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে তুমি কিছু আর বলতে চাইছো? দাদার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেটামটা দাবাই দেবে। আর বন্ধুদের আমি আরেকবারও রিকোয়েস্ট করে বলবো, এখানে যে গাড়িগুলো তোমাদের দেখালাম ভিডিওর মধ্যে তো দেখে সবকিছু বোঝা যায় না। শোরুমে আসো, ভিজিট করো, হ্যাঁ, ওয়ান টেবিল বসো, বসে একটা দামে বাতচিত হবে, দাম ঠিক আছে কিনা দেখো, গাড়িগুলো দেখো, চালাও। আশা করছি গাড়িগুলো পছন্দ হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভিডিও এখানে এন্ড করবো। আর সেফ ড্রাইভ সবাই হেলমেট পরে বাইক চালাবে। বাইক চালাবে। থ্যাংক ইউ।